শ্রী শ্রী চৈতন্য ভাগবত মধ্যখণ্ড একাদশ অধ্যায়। নিধি গৌরাঙ্গ কোথা হইতে আইলা প্রেম সিন্ধু, অনাথের নাথ প্রভু পতিত জনের বন্ধু। জয় জয় বিশ্বম্ভর দ্বিজকুল সিংহ, জয় হৌ তোর যত চরণের ভৃঙ্গ। জয় শ্রী পরমানন্দ পুরীর জীবন, জয় দামোদর স্বরূপের প্রাণধন। জয় রূপ সনাতন প্রিয় মহাশয়, জয় জগদীশ গোপীনাথের হৃদয়। হেন মতে নবদ্বীপে প্রভু বিশ্বম্ভর, ক্রীড়া করে নহে সর্ব নয়ন গোচর। নবদ্বীপে মধ্যখণ্ডে কৌতুক অনন্ত, ঘরে বসি দেখে শ্রীবাস ভাগ্যবন্ত। নিষ্কপটে প্রভুরে সে বিলাস শ্রীনিবাস, গোষ্ঠী সঙ্গে দেখে প্রভুর মহাপরকাশ। শ্রীবাসের ঘরে নিত্যানন্দের বসতি, বাপ বলি শ্রীবাসের করই পীরিতি। অহর্নিশ বাল্যভাবে বাহ্য নাহি জানে, নিরবধি মালিনীর করে স্তন পানে। কভু নাহি দুগ্ধ পরশিলে মাত্র হয়, এসব অচিন্ত শক্তি মালিনী দেখয়। চৈতন্যের নিবারণে কারে নাহি কহে, নিরবধি বাল্যভাব মালিনী দেখয়। প্রভু বিশ্বম্বর ভলে শুন নিত্যানন্দ, কাহার সহিত পাছে করো তুমি দ্বন্দ্ব। চঞ্চলতা না করিবা শ্রীবাসের ঘরে, শুনিয়া শ্রী নিত্যানন্দ শ্রীকৃষ্ণ সঙ্গরে। আমার চাঞ্চল্য তুমি কভু না পাইবা, আপনার মতো তুমি কারে না বাসিবা। বিশ্বম্ভর বলে আমি তোমা ভালো জানি, নিত্যানন্দ বলে দোষ কহ দেখি শুনি। হাসি বলে গৌরচন্দ্র কি দোষ তোমার, সব ঘরে অন্ন বৃষ্টি কর অবতার। নিত্যানন্দ বলে ইহা পাগলে সে করে, এ ছলায় ঘরে ভাত না দেবে আমারে। আমারে না দিয়া ভাত সুখে তুমি খাও, অপকীর্তি আর কেন বলিয়া বেড়াও। প্রভু বলে তোমার অপকীর্তি লাজ পাই, সেই সে কারণে আমি তোমারে শিখাই। হাসি বলে নিত্যানন্দ বড় ভালো ভালো, চাঞ্চল্য দেখিলে শিখাইবা সর্বকালো। নিশ্চয় বুঝিলা তুমি আমি সে চঞ্চল, এত বলি প্রভু চাই হাসে খল খল। আনন্দে না জানে বাহ্য কোন কর্ম করে, দিগম্বর হই বস্ত্র বান্ধিলেন শিরে। জোরে জোরে লম্ফ দেই হাসিয়া হাসিয়া, সকল অঙ্গনে বুলে ঢুলিয়া ঢুলিয়া। গদাধর শ্রীনিবাস আর হরিদাস, শিক্ষার প্রসাদে সবে দেখে দিগবাস। ডাকি বলে বিশ্বম্ভর একই করো কর্ম, গৃহস্থের বাড়িতে এমত নহে ধর্ম। এখনই বলিলা তুমি আমি কি পাগল, এইক্ষণে নিজ বাক্য ঘুচিল সকল। যার বাহ্য নাহি তার বচনে কি লাজ, নিত্যানন্দ ভাষয়ে আনন্দ সিন্ধু মাঝ। আপনে ধরিয়া প্রভু পরায়ে বসন, এ মত অচিন্ত নিত্যানন্দের কথন। চৈতন্যের বচন অঙ্কুশ মাত্র মানে, নিত্যানন্দ মত্ত সিংহ আর নাহি জানে। আপনি তুলিয়া হাতে ভাত নাহি খায়, পুত্র প্রায় করি অন্ন মালিনী যোগায়। নিত্যানন্দ অনুভব জানে পতিব্রতা, নিত্যানন্দে সেবা করে যেন পুত্র মাতা। একদিন পিতলের বাটি নিল কাকে, উড়িয়া চলিল কাক যে বনেতে থাকে। অদৃশ্য হইয়া কাক কোন রাজ্যে গেল, মহাচিন্তা মালিনীর চিত্তেতে জন্মিল। বাটি থুই সেই কাক আইল আর বার, মালিনী দেখো শূন্য বদন তাহার। মহাতীব্র ঠাকুর পণ্ডিত ব্যবহার, শ্রীকৃষ্ণের ঘৃতপাত্র হইল অপহার।
শুনিলে প্রমাদ হবে হেন মনে গনি, নাহিক উপায় কিছু কান্দয়ে মালিনী। হেন কালে নিত্যানন্দ আইলা সেই স্থানে, দেখো এ মালিনী কান্দে অঝর নয়নে। হাসি বলে নিত্যানন্দ কাঁদো কি কারণ, কোন দুঃখ বলো সব করিব খণ্ডন। মালিনী বলয়ে শুনো শ্রীপাদ গোসাই, ঘৃতপাত্র কাকে লই গেল কণ্ঠায়। নিত্যানন্দ বলে মাতা চিন্তা পরিহর, আমি দিব বাটি তুমি ক্রন্দন সম্বর। কাক প্রতি হাসি প্রভু বলয়ে বচন, কাক তুমি বাটি ঝাট আনহ এখন। সবার হৃদয় নিত্যানন্দের বসতি, তার আজ্ঞা লঙ্ঘিবে কাহারো শকতি। শুনিয়া প্রভুর আজ্ঞা কাক উড়ি যায়, শোকাকুলি মালিনী কাকের দিকে চায়। ক্ষণেকে উড়িয়া কাক অদৃশ্য হইল, বাটি মুখে করি পুন সেখানে আইল। আনিয়া থইল বাটি মালিনীর স্থানে, নিত্যানন্দ প্রভাব মালিনী ভালো জানে। আনন্দে মূর্ছিত হইলা অপূর্ব দেখিয়া, নিত্যানন্দ প্রতিস্তুতি করে দাণ্ডাইয়া। যে জন আনিল মৃত গরুর নন্দন, যে জনন পালন করে সকল ভুবন। যমের ঘর হইতে যে আনিতে পারে, কাক স্থানে বাটি আনে কি মহত্ব তারে। যাহারও মস্তক পরি অনন্ত ভুবন, লীলায় না জানে ভর করো এ পালন। অনাদি অবিদ্যা ধ্বংস হয় যার নামে, কি মহত্ব তার বাটি আনে কাক স্থানে। যে তুমি লক্ষণ রূপে পূর্বে বনবাসে, নিরন্তর রক্ষক আছিলা সীতা পাশে। তথাপিও মাত্র তুমি সীতার চরণ, ইহা বৈ সীতা নাহি দেখিলে কেমন। তোমার সে বানে রাবণের বংশ নাশ, সে তুমি যে বাটি আনো কেমন প্রকাশ। যাহার চরণে পূর্বে কালেন্দি আসিয়া, স্তবন করিল মহাপ্রভাব জানিয়া। চতুর্দশ ভুবন পালন শক্তি যার, কাক স্থানে বাটি আনে কি মহত্ব তার। তথাপি তোমার কার্য অল্প নাহি হয়, যেই করো সেই সত্য চারি বেদে কয়। হাসে নিত্যানন্দ তান শুনিয়া স্তবন, বাল্যভাবে বলে মুই করিব ভোজন। নিত্যানন্দ দেখিলে তার স্তন ঝরে, বাল্যভাবে নিত্যানন্দ স্তন পান করে। এই মতো অচিন্ত নিত্যানন্দের চরিত, আমি কি বলিব সব জগতে বিদিত। কর এই দুর্গীয় কর্ম অলৌকিক যেন, যে জানো এ তত্ত্ব সে মানয় সত্য হেন। অহর্নিশ ভাবাবেশে পরম উদ্দাম, সর্ব নদিয়ায় বুলে জ্যোতির্ময় ধাম। কিবা যোগী নিত্যানন্দ কিবা তত্ত্ব জ্ঞানী, যাহার যে মতো ইচ্ছা না বলয়ে কেনি। যে সে জ্ঞানী নিত্যানন্দ চৈতন্যের নহে, তবু সে চরণ মোর রহুক হৃদয়ে। এত পরিহারেও যে পাপী নিন্দা করে, তবে লাথি মারো তার শিরের উপরে। এই মতো আছে প্রভু শ্রীবাসের ঘরে, নিরবধি আপনে গৌরাঙ্গ রক্ষা করে। একদিন নিজ গৃহে প্রভু বিশ্বম্ভর, বসিয়াছে লক্ষ্মী সঙ্গে পরম সুন্দর। যোগায় তাম্বুল লক্ষ্মী পরম হরিষে, প্রভুর আনন্দে না জানই রাত্রি দিশে। যখন থাকয় লক্ষ্মী সঙ্গে বিশ্বম্ভর, শচীর চিত্তেতে হয় আনন্দ বিস্তর। মায়ের চিত্তের শোক ঠাকুর জানিয়া, লক্ষ্মীর সঙ্গেতে প্রভু থাকেন বসিয়া। হেন কালে নিত্যানন্দ আনন্দ বিহল, আইলা প্রভুর বাড়ি পরম চঞ্চল। বাল্যভাবে দিগম্বর রহিলা দণ্ডাইয়া, কাহারে না করে লাজ পরানন্দ পাইয়া। প্রভু বলে নিত্যানন্দ কেনে দিগম্বর, নিত্যানন্দ হয় হয় করই উত্তর। প্রভু বলে নিত্যানন্দ পরহ বসন, নিত্যানন্দ বলে
আজি আমারও গমন। প্রভু বলে নিত্যানন্দ ইহা কেনে করি, নিতাই বলে আর খাইতে না পারি। প্রভু বলে এক কহি কহ কেনে আর, নিতাই বলেন আমি গেনু 10 বার। ক্রুদ্ধ হইয়া বলে প্রভু মোর দোষ নাই, নিত্যানন্দ বলে প্রভু এথা নাহি আই। প্রভু বলে কৃপা করি পরহ বসন, নিত্যানন্দ বলে আমি করিব ভোজন। চৈতন্য আবেশে মত্ত নিত্যানন্দ রায়, এক শুনে আর বলে হাসিয়া বেড়ায়। আপনে উঠিয়া প্রভু পরায়ে বসন, বাহ্য নাই হাসে পদ্মাবতীর নন্দন। নিত্যানন্দ চরিত্র দেখিয়া আই হাসে, বিশ্বরূপ পুত্র হেন মনে মনে বাসে। সেই মতো বচন শুনে সব মুখে, মাঝে মাঝে সেই রূপ আই মাত্র দেখে। কাহারে না করে আই পুত্র স্নেহ করে, সমস্নেহ করে নিত্যানন্দ বিশ্বম্ভরে। বাহ্য পাই নিত্যানন্দ পরিলা বসন, সন্দেশ দিলেন আই করিতে ভোজন। আই স্থানে পঞ্চক্ষীর সন্দেশ পাইয়া, এক খায় আর 4 ফেলে ছড়াইয়া। হায় হায় বলে আই কেনে ফেলাইলা, নিত্যানন্দ বলে কেনে এক ঠাঁই দিলা। আই বলে আর নাহি তবে কি খাইবা, নিত্যানন্দ বলে চাহো অবশ্য পাইবা। ঘরের ভিতরে আই অপরূপ দেখে, সেই 4 সন্দেশ দেখোই পর থেকে। আই বলে সে সন্দেশ কোথায় পড়িল, ঘরের ভিতরে কোন প্রকারে আইল। ধুলা ঘুচাইয়া সেই সন্দেশ লইয়া, হরিষে আইলা আই অপূর্ব দেখিয়া। আসি দেখে নিত্যানন্দ সেই লাড়ু খায়, আই বলে বাপ ইহা পাইলা কোথায়। নিত্যানন্দ বলে যাহা ছড়াইয়া ফেলিল, তোর দুঃখ দেখি তাই চাহিয়া আনিল। অদ্ভুত দেখিয়া আই মনে মনে গনে, নিত্যানন্দ মহিমা না জানে কোন জনে। আই বলে নিত্যানন্দ কেনে মোরে ভাড়ো, জানিল ঈশ্বর তুমি মোরে মায়া ছাড়ো। বাল্যভাবে নিত্যানন্দ আইর চরণ, ধরিবারে যায় আই করে পলায়ন। এই মতো নিত্যানন্দ চরিত্র অগাধ, সুকৃতির ভালো দুষ্কৃতির কার্যবাদ। নিত্যানন্দ নিন্দা করে যে পাপিষ্ঠ জন, গঙ্গাও তাহার দেখি করে পলায়ন। বৈষ্ণবের অধিরাজ অনন্ত ঈশ্বর, নিত্যানন্দ মহাপ্রভু শেষ মহীধর। যেতে কেন নিত্যানন্দ চৈতন্যের নাহে, তবু সে চরণধন রহুক হৃদয়ে। বৈষ্ণবের পায়ে মোর এই মনস্কাম, মোর প্রভু নিত্যানন্দ হৌ বলরাম। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ জানো, বৃন্দাবন দাসত ছু পদ যুগে গান। ইতি শ্রী চৈতন্য ভাগবতে মধ্যখণ্ডে শ্রী নিত্যানন্দ চরিত বর্ণনং নাম 11 অধ্যায়।